देखा जो तुझे जानम हुआ है बुरा তোমরা এবার আর কি দেখতেছি মামুনি কি বড় ইয়ে মানে মর তোমার কি ভাবনা হে রহা नहीं जाता तड़प ही ऐसी है ना সব বন্ধুগণ ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার ঘরের রোস্ট। হ্যাঁ তো গুরু জানা ছোট ভাই বোনেরা কি এবারে তোমাদের জন্য না, যে পাশে থাকা মা বাবা ভাই বোন তাহলে দয়া করে পড়ানো কানে একটা হেডফোন লেটস স্টার্ট। अभी मजा आएगा ना। কথায় কথা বাড়ে, টাকায় বাড়ে সুদ, আর ছেলেদের হাতে বাড়ে মেয়েদের। रुक तेरे को बताते दूध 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 ये মানে আমি দুধ খাবো আর কি। বুঝলে প্রিয়, ভালোবাসার চেয়ে বড় কিছু নেই। ভালোবাসার উচ্চতা হলো 36 আর গভীরতা হলো 4 ইঞ্চি। ইয়ে হার্ট समझ रहे हो? ভালোবাসা কার কাছে কেমন এটা করতে পারি না, কিন্তু তোমার কাছে ভালোবাসা অনেকটাই বড়। এর লেগে তোমার উচ্চতা 42 ইঞ্চি আর গভীরতা 6 ইঞ্চি। এ মানে হাত বুঝলে প্রিয়। যে মেয়েদের পম্পম বড় আমি নিশ্চিত ও শালি 12 বাতারি। रुको जरा হ্যাঁ একদম একদম তুমি समझ रहे हो? কি আজকাল দেখতেছি অনেক কম কম সাপোর্ট করছো, অনেক কম কম ভালোবাসা দিচ্ছ, এটা কিন্তু চলবে না। এত ভালোবাসা চাই, এত সাপোর্ট চাই। सबर करो একদম একদম মামুনি কম কম সাপোর্ট করতে পারে, মামুনি বেশি বেশি করে সাপোর্ট করো। যেমন মামুনি আর সুযোগ ড্যাশ করতে পারে, আর মামুনি আমার সাপোর্টটা তোমার পিছনে করে লয়ে যাও। দুনিয়াটা একটা খেলার মাঠ, ঠিক আছে? যে যার মতন করে সবাই খেলে, কেউ মাঠে আর কেউ খাটে। আর তুমি ইনস্টাগ্রামে হাগো। তোমার তার নামে এমন আগ লাগছে যে দাদা দেখে সেটা উঠে গেছে গা। বললাম না অল্প বয়সে পাকলে বাল দক্ষ থাকবো চিরকাল। আর দাদা তুমি এটা কেমন ডান্স করো? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না? হে ব্রো, রানীতে নয় মানিতে আসক্ত হও। আর মামুনি মানিতে এতটা আসতে হয়েছে যে মামুনি বোতমটি খোলা, মামুনির কোনো ধ্যান নাই। कौन है ये लोग, कहां से आते हैं? কথায় আছে না অল্প বয়সে পাকলে বাল দক্ষতায় চিরকাল, কিছুটা এই মামুনির মতন। रुक तेरे को बताते तेरी माँ की चुत জান কোথায় আছে, আবার এই মামুনি কোথায় আছে 12 পান তোলে তো তুমি 12 থেকে একটা খান। তুই समझ জানা বেবির ওল্ড ডিসকাউন্টের বয়সে বেবির বলে গরম লাগে। তুমি শাড়ি পরো না জিন্স পরো, আমাদেরকে লাভ নাই। ইতা কিতা করো? বুঝলে প্রিয়, শুধু চুষলেই হয় না, মাঝে মাঝে কামড়াতেও হয় না, মানে আইসক্রিম। আমি তো কোনো চাপ নাই, তুমি শুধু দিবানি কও এনি টাইম এনি মোর এনি পজিশন। এ মানে আইসক্রিম কামড়াইতাম আর তুমি যেটা ভাবছো এটা। বেশি ঢুকিও না, লাগছে তো। আচ্ছা আই মিন হেডফোন, বেশি ঢুকিও না। रुक तेरे को बताते तेरी माँ की चुत এটা আমাদের ডাবল মিনিং মামুনি, ডাবল মিনিং এ কথা কইবো আর ইনস্টাগ্রামে হাঁকবো। ডাবল মিনিং তোমার। এই বন্ধুগণ আজকে আমাদের ভিডিও এখানে শেষ করতে চলেছে। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। ভিডিও কোন পার্টটা ভালো লাগলে কমেন্ট করে দিবা। আর যারা পেজটা দেখতেছো তারা ফলো করে দিবা। সব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। नामुमकिन जैसी कोई भी चीज नहीं, जो खुद ना बने वो कोई भी नसीब नहीं। मिलेगी मंजिल चाहे करीब नहीं, मैं हूँ दिल का अमीर भाई गरीब नहीं।